পাখিদের আকাশে ওড়া দেখে প্রাচীনকাল থেকে মানুষও আকাশে ওড়া স্বপ্ন দেখতে থাকে। আর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনেক বৈজ্ঞানিক যুগ যুগ ধরে এরোপ্লেন বানানোর অনেক প্রচেষ্টা করে গেছেন, কিন্তু কিছুতেই তারা সফল হচ্ছিলেন না। শেষ পর্যন্ত 1903 সালের 17 ডিসেম্বর আমেরিকান দুই কিশোর ভাই অরভিল রাইট এবং উইলবার রাইট এর প্রচেষ্টা প্রথম আধুনিক উড়োজাহাজ মাটি থেকে আকাশে টেক অফ করে, যার জন্য আমরা কিছু সময়ের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা করতে পারি। সো এই দুই ভাইয়ের জন্য একটি হাত তো অবশ্যই চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।